হ্যালো, আসসালামু আলাইকুম। সো আমরা এখন দেখব আপনার এই এডিটিংয়ের এক্সপোর্ট টাইমটা কীরকম। আমি পাশে স্টপ ওয়াচের ইয়েটা গুগল থেকে নিয়ে নিয়েছি। এছাড়াও আমার এখানে ফটোশপ অ্যান্ড আদার্স সফটওয়্যারও ওপেন করা আছে। সো এই যে আপনারা দেখতে পাচ্ছেন। সো আমি এক্সপোর্টে ক্লিক করলাম। এক্সপোর্টে ক্লিক করার পর এখানে কিছু সেটিংস আসতেছে। তো আমি ফাইলের নামটা দিচ্ছি। তো আমি আরেকটা ভিডিওতে আমার এই পুরো বিল্ড নিয়ে একটা রিভিউ ওভারভিউ দিয়েছিলাম। সো আপনারা চাইলে ওই ভিডিওটা দেখতে পারেন, আমি আই বাটনে অথবা এন্ড স্ক্রিনে দিয়ে দিব। তো আমি এখানে সেটিংসটাও চেক করে নিলাম। দেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুব হাই রেজলিউশনের ইয়েটা আছে। তো আমি অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করলে এখানে আমি 24 এপিএস দিয়ে দিলাম। হ্যাঁ, দেন আমি ওকে প্রেস করব। এরপর আমি এক্সপোর্ট দিয়ে দিলাম এবং আমি স্টপ ওয়াচটা অন করে দিলাম। দেন আমি এখন ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি যেন আপনাদের সুবিধা হয়। সো আপনারা দেখতেই পারলেন এইখানে আমরা 13 থেকে 14 মিনিটের একটা ভিডিও রেন্ডার হতে অলমোস্ট লাইক 15 মিনিটের মতো টাইম নিল। আই থিঙ্ক ইটস কোয়াইট ফাস্ট রিগার্ডিং দিস পিসি কম্পোনেন্টস। আই মিন লাইক 6th জেনারেশন একটা প্রসেসর দিয়ে বা 16 জিবি র্যাম প্লাস 500 জিবি এসএসডি হার্ড ডিস্ক দিয়ে এই পিসিটা বিল্ড করা। সো আই থিঙ্ক আপনাদের এই পারফরমেন্সটা ভালো লেগেছে। So hit the subscribe button. Thank you so much.